একটা সুন্দর ফুল বাগান ছিল। সেই ফুল বাগানে থাকতো এক পরী, এক লাল পরী থাকতো। সে লাল পরী সেখানে ফুলের বাগানে খুব সুন্দর করে সেই লাল পরী সেখানে থাকতো। সে ফুল বাগানকে খুব ভালোবাসতো। সে মাঝে মাঝে আকাশ পথেও আসতো, আবার চলে যেত। কিন্তু সে ফুল বাগানকে অনেক ভালোবাসার কারণে সে আবার রাজপ্রাসাদেও ফিরে যেত। তার রাজপ্রাসাদের সামনে সেখানেও একটা ফুল বাগান ছিল। সে ফুল বাগান পাহারা দিত আর দিত। সে খুবই সুন্দর একটা রাজকন্যার মতো পরী ছিল। সে পরী কিন্তু কখনোই ফুল বাগান ছেড়ে কোথাও যেত না। সে ফুল বাগানটিকে এতই ভালোবাসতো। কিন্তু একদিন সে সেখানে বসে বসে তার প্রচণ্ড খিদা লেগে থাকে। তো সে ফুল বাগানেই বসে বসে সে খেয়ে ফেলে। কিন্তু তারপরেও সে ফুল বাগান ছেড়ে কোথাও সে যেত না। এত সুন্দর ফুল বাগান ছেড়ে যদি চলে যায়, তার ফুল বাগানে যদি অন্য পরী যদি চলে আসে, সে তার জন্য কোথাও যেত না। এত সুন্দর তার ফুল বাগানটি ছেড়ে যেত না সে। আর সেই লাল পরীর পিছনে ছিল দুটো পাখা। সে পাখাটা দিয়ে উড়তেও পারতো। কিন্তু সে এই জাদুর লাঠিটা দিয়ে সে ফুল বাগানকে সুরক্ষিত রাখতো। সে খুবই একটা জাদুকরি লাঠি। সেই লাঠিটা মাঝে মাঝে আবার গায়েবও হয়ে যেত। সে আবার যে চার পিছনে ডানা আছে, সেই ডানাটা দিয়ে সে উড়তে পারতো। খুবই সুন্দর একটি লাল পরী ছিল সে। আর সেই লাল পরী তার ফুল বাগানের সুগন্ধ পেয়ে সে নাচতেই থাকতো। আর সেখানে সে ঘুমিয়ে যেত কোনো কোনো সময়। কারণ সে ফুল বাগান ছেড়ে যদি চলে যায়, তার বাগানে যদি অন্য পরী যদি ঢুকে যায়, সে তো মাথা খারাপ হয়ে যাবে। তার জন্য সে পরীটি সেখানেই থাকতো আর নাচতো, আনন্দ করতো। আর সেই ফুল বাগান পাহারা দিত। সেই ফুল বাগানে যেন কোনো অন্য পরী যাতে না ঢুকতে পারে, তার জন্য সে লাল পরী খুবই সতর্কতার সাথে সে সেখানে পাহারা দিত। আর তার এক জাদুর ঝটকিতে নিয়ে এসলো ফল, কতগুলো ফল নিয়ে এসে সে খেত, এসব ফল খেত। আর সে সুন্দর করে বসে থাকতো, পাহারা দিত আর দিত।